আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই আজকে এত ব্যস্ততার মাঝেও আমাদের মাঝে আসার জন্য। বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ হাই কমিশনার, উনি শত ব্যস্ততার মাঝেও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। চিলড্রেন এডুকেশন গ্রুপ আয়োজিত আজকে আমাদের মাঝে এই অনুষ্ঠানে নাটক প্রদর্শনের জন্য ঢাকা থেকে এসেছেন শূন্যন গ্রুপ, শূন্যেই মিলন শূন্যেই মুক্তি। মুক্তিযুদ্ধ ও যুদ্ধান্তর বাংলাদেশে এক নারীর সংগ্রামী জীবনের নাট্য প্রকাশ এই নাটক লাল জমিন। নাটকটি রচনা করেছেন মান্নান হীরা, নির্দেশনা সুদীপ চক্রবর্তী এবং অভিনয়ে মোমেনা চৌধুরী। আমরা এখনই নাটকটি শুরু করতে যাওয়ার আগে আপনাদেরকে কিছু অনুরোধ করতে চাই। দয়া করে আপনাদের ফোনটি বন্ধ রাখবেন, যদি সম্ভব না হয় অন্তত পক্ষে সাইলেন্ট মোডে দিয়ে রাখবেন। এবং আপনারা লক্ষ্য করবেন নাটকের প্রয়োজনে এখানে বিশেষ আলোকসজ্জার ব্যবস্থা আছে, তো দয়া করে কেউ ফ্ল্যাশ দিয়ে ছবি তুলবেন না। যদি কেউ ছবি তুলেন ফ্ল্যাশ ছাড়া তুলবেন। এবং নাটক চলাকালীন সময়ে আমরা দরজাটা বন্ধ রাখবো যাতে কোনো প্রকার ডিস্টারবেন্স না ঘটে আমাদের। যদি কারোর বিশেষ কোনো প্রয়োজন থাকে আমাদের পাশেই আমাদের অ্যাটেন্ডেন্স আছে, আপনারা দয়া করে ওনাদেরকে জানাবেন। বিশেষ প্রয়োজনে তারা সবসময় আপনাদের হেল্প করতে প্রস্তুত। ধন্যবাদ। আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের নাটক লাল জমিন দেখার জন্য। ধন্যবাদ। সিঁদুর বরণে টিপে দেব, জবা দেব চুলে কন্যা, খুশিও শিয়রে আমার খুশিও শিয়রে, আসিও আসিও কন্যা আসিও দুয়ারে। কেমন নির্লজ্জ দেখেছো, বেহায়া তোমরা। কিন্তু কেবল আজ নয়, নিত্য দিনের বেহায়া পড়া। এই পথ ধরে হাঁটতে হাঁটতে, না না এ তো হাঁটা নয়, এ যেন নৃত্যের তালে তালে দোলা। এ পথ এমনই পথ, নাচাই সর্বঙ্গ, কেঁপে ওঠে বুকের দোলায়। আর তখন তার বয়স যদি হয় ঠিক ঠিক 13। আমার বাপের ভিটা থেকে 1.5 কোষ দূরে মানিক বিলের কোল ঘেঁষে উটের পিঠের মতো যে মাটি জেগে থাকে, তারই লাল পথের বাহারি সৌন্দর্য এটা। নিত্যদিন সেই চেনা পথে যখন তখন চলাচল, ছন্দ তাল নৃত্যের বাহার। আর তখনই ওই ছোকরা পেছন থেকে গেয়ে ওঠে গান, আসিও আসিও কন্যা আসিও দুয়ারে। আমার বুকের আর মনের জমিন তখন সাদা ধবধবে। ওই বয়সে না বুঝি প্রেম, না বুঝি মায়া, কেবলই মনটা চায় মানিক বিলের শেষ মাথাটা যেন না ফুরায়। ধুধু প্রান্তর অথই সাগর, তারই ছবি কেবল মনে তিমি মাছের মতো কিছু কি মারে। বুঝি না এ কি সুখ নাকি কষ্টের সুখ। দেহটা অবশ করে, মনটা থেকে থেকে হারায়। বাবুই পাখির বাসার দিকে চেয়ে কাটে দিনমান, বাঁশি আমার অন্তরে। রওনা দিতেই সেই নাচন, বুকের দোতারায় তার বেজে ওঠে ফের, ভালোবাসার পঙ্খী বাঁশি বাঁশি আমার অন্তরে, ভালোবাসার পঙ্খী বাঁশি বাঁশি আমার অন্তরে। কুহু কুহু ডাকে সেজে সেজে ভেতর বাহিরে বন্ধু,
আমার অন্তরে। গগন কাকার জোয়ান ছেলেটা আলপথের সরু নালীতে জলের পথ পরিষ্কার করার ফলে ফের গেয়ে ওঠে দুকলি। তখন হোসট লাগে। বোলফোঁটা শিশুর মুখে যেমন কেবলই জড়ায় কথা, তেমনি জড়ায় চরণ দুখানা। সে কি জাদুকর কোনো? কেবলই পেছনে টানে, বুকের মধ্যে গোপনে রাখা রঙিন রুমাল খালি উড়ে যেতে চায় তার পানে। জাদুকরের মন্ত্র ছাপিয়ে চোখের সামনে ভেসে ওঠে মায়ের কঠিন মুখখানা, তখন তার আদেশ নির্দেশ শাসন। ফজরের ওয়াক্তে অদূর অবসরে মার বয়ান, অচেনা পুরুষ হোক সে বৃদ্ধ অথবা যুবক। কি হবে তার পর্দা তখন? জাদুকরের মন্ত্র হার মানে মায়ের নির্দেশের কাছে। পা দুইখানার সামনে চলে, এক পা দুই পা। বেহায়া জাদুকর আর ডাকে না পেছন থেকে। পা দুখানে এগিয়ে গেলেই কি সামনে চলা হয়? তবুও চলে পা মায়ের নির্দেশ মেনে। হঠাৎ উত্তর পূর্ব কোণ থেকে একটা মিষ্টি বাতাস শরীরে কম্পন তোলে, সুবাস ছড়ায়, ভুলে যায় আশপাশ, মনের মধ্যে উকি দেয় অচেনা আভাস। একই তবে জাদুকরের দ্বিতীয় খেলা, গানের কলি পাগলা সুবাস পেছন ধরে মায়াবিটা। বিল ঘেসে চৌদিক মানুষ নয়, ধুধু প্রান্তর। নানান বয়সের ফড়িং খেলা করে চারপাশ আমার। ফড়িং করবার বাসনা জাগে না মনে, ওই মিষ্টি পাগলা সুবাস জড়িয়ে ধরে আমারই। একবার মনে হয় এই সুবাস চিনি, অনেক চেনা। খুব ছোট তখন একই দূর ভিতরে সকালে বাবা মরে কোলে নিয়ে নামাজের মাঠে যায়। বাবার গলা জড়িয়ে ঈদগাহে যেতে যেতে ওই সুবাস এসেছিল বাবার শরীর থেকে আমার নাকে। সেই সুবাস মেখেছে কি আজ ওই জাদুকর? এই প্রথম আচমকা ঈদের সুখ ছুঁয়ে যায় শরীর অন্তর। পেছন থেকে টানে জাদুকরের মায়া ছলনা, মায়ার জাল পেছনে ফেলে শরীর আমার সামনে চলে। হে যেন ভরা আষাঢ়ের বিলে উজান ঠেলে সামনে চলা, তেমনি চলে চলে চলে। এ যদি হয় নষ্ট ছলনা, মায়াবী খেলা, মন আমার হঠাৎ বাপের ভিটার নিশানটা দেখে নিতে চায়। যেই না মুখখানা ঘুরিয়ে দৃষ্টি দিয়েছি, ও বাবা, সে এক মহাকাণ্ড। মধ্যবিলের আটক জলে ফুটিয়াছে শতিক পদ্ম, তারই সুবাস। মনটা অপরাধী হয়ে যায়। নিজের বিল, নিজের জল, স্বজনের মতো আপন পদ্ম, তারই আমি চিনি নে। হে কেমন কথা! মিশেই করেছি জাদুকরের সাপ সাপান্ত। আগুন
নিকটে ফুটে থাকা লাল পদ্মের উপর ফাল্গুন সকালের মাতাল বাতাসের পিঠে চড়ে যে সূর্যালো এসে পড়ে তারই মতো। আগুন করে খেলা, আগুন করে খেলা, আগুন করে খেলা। চলে গিয়াছিলাম সই, চলে গিয়াছিলাম সই, এগো কালা কাজলের পাখি দেখা আইলাম ওই জলে গিয়াছিলাম সই। সোনার পিঞ্জুরা পারতাঙ্গুনি, সোনার পিঞ্জুরা পারতাঙ্গুনি, এগো আবির মাখার মাল দিয়া পিঞ্জুরা ঢাকুনি জলে গিয়াছিলাম সই। মানিক বিলের শেষ মাথা থেকে ফিরছিলাম একদিন, বয়স তখন 13 দিনে আরো কয়েকদিন, সবকিছু ঠিকঠাক, পরনে ঘন মেঘের রঙের শাড়ি, পায়ে মল, মাটিতে গোড়ালি ভেজা সাফ সাফ জল। ওই পথে ওই জলে নৃত্য যেমন তালে তালে তেমনি সেদিন, শুধু ছিল না জাদুকরের গান আর মায়াবী চলে পেছন ধরে টান। বাতাস গান কয়, ফিরবার কালে সেই উত্তরের কাশবন গান কয়, গান কয় গোড়ালি ভেজা সাফ সাফ জল। নাই কেবল জাদুকরের ছল, জাদুকর ও জাদুকর, পদ্ম বিলের পদ্ম হব, হব মাতাল হাওয়া। জাদুকর শুনতে কি পাও, তোমার বুকের পঙ্খী হব গো হব, এই না মনের সাওয়ারে বন্ধু আর নিও। লজ্জায় মরে কেউ কি দেখেছে নাকি শুনেছে? এই গান কেন এলো কণ্ঠে? এ কি জাদুকরের গানের জবাব হয়ে গেল না? চোখ দুইখানা আকাশ পানে, মায়ের শাসন গহীন পরাণে। হঠাৎ পেছন থেকে একটা হাত চোখের সামনে, একখানা লাল সিপসিপে সাপ সেই হাতে ধরা। মা, সাপুরে একজন, ঝাপটা চুল, কোমরে বাঁশি, বইয়ের মরাটের ছবির মতো মাথায় গামছা বাঁধা। বুঝি না কিছু, মুহূর্তে তেষ্টা পায়, মানিক বিলের সব জলেও মিটবে না তেষ্টা। বন্ধ চোখে কাটে আমার 1000 বছর। ভালোবাসার পঙ্খী বানসি বানসি আমার অন্তরে, ভালোবাসার পঙ্খী বানসি বানসি আমার অন্তরে। নেত্যদিন বাড়ি থেকে বেরোবার কালে মা মোরে আইকাল কুরসি চূড়া পরে, মায়ের মুখখানা জুড়াই জুড়াই আমার পরাণ। তেমনি শুরু হয় কানে বাজে ওই গান। বুঝে ফেলি এ সাপুরে নয়, সেই জাদুকর। হাতে ধরা ওটা বিষধর সাপ নয়, গাঁও গ্রামের মেলা থেকে কেনা রঙিন চুলের ফিতা। জাদুকর হাতে রঙিন ফিতা নাচে, নাচে সাপুরের হাতের চেয়ে, বিষধর সাপের চেয়ে অধিক কৌশলে। সাপের ভয় তবু কাটে না অন্তরে। এরপরে সেই কেমন আকাশ পাতাল ফেটেছে অসির, মাটির অতল থেকে উঠে আসে আগ্নেয়গিরির লাভা। নূহ আলাইহিস সালামের বন্যার ঢেউ ভাসিয়ে নেয় আমারে। অথই সাগরে ডুবে যাও আমি, কেবল খুঁজি পায়ের নিচে সামান্য মাটি। জাদুকরের এক হাত আমার চুলে খেলা করে,
যেমন শৈশবে 3 প্রজাপতি নাচন করেছিল আমার খোপায়, বন্ধ নিঃশ্বাসে শীতল তখন আমি, মায়ের মুখখানা ফের ভেসে ওঠে। সম্মুখে কেউ নাই, লম্বা ছায়া হয়ে জাদুকর শূন্যে মিলায়। নিজের খোপা ছুঁয়ে দিতে ভয় পায়, ভয় নাকি লজ্জা বুঝি না। তখন ওই রঙিন চুলের পিতা সত্যই বিষধর সাপ হয়ে খেলা করে আমার শরীরে, রক্তের মতো উঠে যায় ঊর্ধ্ব পানে, আবার অতলে হারায়। মানিক বিলের মতো 3 বিলের জল এসে প্লাবন নামায় আমার চোখে, সেই জল চোখে নিয়ে কাটে সারা রাত। 14 বছরের সুই সুই মাথায় এই প্রথম মায়ের চোখের আড়ালে তারই পাশে শুয়ে ঘুমের ভান করে অনিদ্রায় কাটে সারা রাত। 3 বিল চোখের জল মধ্যরাতে চোখ থেকে বুকে এসে প্লাবন নামায়, খেলা করে। দেশবন্ধু, সেই সকালেই রোদ হয়েছে, শিয়াল গ্রাস করেছে আলু, আলু না পেরিয়ে সড়কের উপরে মাঠ একখানা। দিনকায় হয় নেকটা দিন ওই মাঠে যাই, 1 শালিকে দুঃখ হয় 2 শালিকে সুখ। ওই দিন কি কপাল আমার তাই না যাচাই করতে। 3টা কৃষ্ণচূড়ার গোড়া ছুঁয়ে যেই না সড়কের ঢাল বেয়ে নেমেছি মাঠের সমান্তরাল, যেখানে শালিক ঘুরে ফিরে খাবে খুদপুরা, সেখানে জোয়ান মর্দ কয়জনা, এর আমারই বয়স জানা কয়েক, সবার হাতে লাঠি একখানা, লুঙ্গি মাল কোষা করে বাঁধা, বুক চিতিয়ে নীরবে কথা শুনছে পেছন ফেলে একজনা। যেই না বাবরি চুলের শরীরখানা তার পেছন থেকে গোসরে আসে, অমনি মনে হয় পায়ের তলা ফুটে করে কি যেন একটু উঠে আসি। উঠে বুঝি সর্প, বিষধর কিনা বুঝি না, তবে শরীরে বয়ে চলে সরু নালার চিকন জলধারা। হয় হয় এই সেই জাদুকর, অচেনা চুম্বকের টানে আরো কাছে যায়। হয় হয় সেই জাদুকর, যুবকেরা শুয়ে পড়ে মাটি বরাবর, লাঠি চলে তার পাশ। সদ্য জ্যামিতি জানা ছাত্রী আমি বুঝে ফেলি, লাঠি চলে 180 ডিগ্রি বরাবর, ভন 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 ভন। মুহূর্তে সেই লাঠি হয়ে যায় বন্দুক, কামান, এরোপ্লেন, জাহাজ। বাতাসে হেলে দিলে তার দুঃসতা। এই যেন সেই নৃত্য যা আমার শরীরে দোল দেয় তোলে কম্পন, মানিক বিলের কোল ঘেঁষে আর পথের যেমন। মনে হয় জলডাঙ্গার মানুষ নয় এরা, রূপকথার সব রাজকুমার, হাতির সুর ধরে তার পিঠে চেপে মেঘের রাজ্যে যুদ্ধ করে এরা রাক্ষসের বিরুদ্ধে। তেমনি চোখ, তেমনি নাসিকা, তেমনি তেজি তাদের রূপের বাহার। এক একটা লম্ফ দেয় যেন পৌঁছে যাবে 7 আসমান পেরিয়ে অনন্ত শূন্যে। এমন কৌশল দেখে জীবনে প্রথম বোবা হই। খুব ছোট যখন তখন সার্কাসের একজনকে দেখে মনে হয়েছিল খোদার পরে তার স্থান। উরি বাবা, জলডাঙ্গার যুবকেরা হয়ে যায় তার চেয়ে বড় বাহাদুর। সে থাকি অপলোক অনেকক্ষণ, চোখের পাতা পড়ে, সংবিত ফিরে পাই তখন যখন খুব নিকটে জাদুকর চোখ রেখেছে আমার পানে। সে যেন ভিন মানুষ, এক অপর চেহারা,
কাষ্ঠ খোদাই করা মূর্তি একখানা। মানিক বিলে যা দেখেছিল এক পলক, মেলে না তা। চোখ পড়ে না, ঠোঁট নড়ে না, কেবল হাতে ধরা বাঁশের মাথায় চাকু বাঁধা লাঠি একখানা। ছোটবেলায় স্কুলে ছেলের ভেঙে মার সামনে দাঁড়িয়েছিলাম যখন, তখন এমন হয়েছিল একবার। কি কারণ বুঝি না, চোখ থেকে জল গড়ায়, 1 ফোঁটা 2 ফোঁটা, তার বেশি নয়। বুঝে ফেলিয়ে কান্না নয়, ভয় নয়, নয় লজ্জা। এ জল 14 বছরের সাদা ধবধবে জমিনের আবাদ করা জল। কি চাই কন্যা তোমার? যুদ্ধ চলেছে সমানে, তারই জন্য আমরা সকলে। যুদ্ধ? যুদ্ধ কেন? মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। যাও যাও, ফিরে যাও ঘরে। কি কাম তোমার এই জমি? এই যেন জাদুকর নয়, বিদ্যালয়ের পাটিগণিত, যোগ বিয়োগ গুণ ভাগ 3 4 5 6। জাদুকর কথা কয় সেই ভাষায়। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। অচেনা লাগবার কথা লাগে না, মনে হয় অনেক চেনা। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। যে মাটির চির মমতা আমার অঙ্গে মাখা, যার নদী জল ফুলে ফলে মোর স্বপ্ন আঁকা, যে মাটির চির মমতা আমার অঙ্গে মাখা। মায়ের চিরচেনা গাল, ভৎসনা অপমান, আজ কিন্তু জল আসে না চোখে। চোখের জল চোখেই থাকে, সারাদিন রাত কাটে আমার নানান ছলে। নাকি ছলো না বুঝি না, অপেক্ষা কেবল পরদিন সকালে সড়ক ডিঙিয়ে সেই শালি খাটা মাঠ। ইলিক ঝিলিক নানান বরণ স্বপ্নের মধ্যে কাটে না। পরদিন সকাল, সড়কের ঢালবে সেই মাঠ, দুটো দল পাশাপাশি। ছেলের দলের বেড়েছে মাথা, মেয়ের দলের জনতার সাথ। জলডাঙ্গার আয়সাবু, মনিরামপুরের বকুল, বাসু, আমার সে 2 ক্লাস পরিপর। বন্দুকের মতো তাক করে ধরে এক একজন লাঠি, হাত চলে পা চলে দমে দমে অন্য ছন্দে। যেমন দেখেছিল বড় পর্দা বায়োস্কোপে, ওরা তাকায় আমার পানে কিন্তু দেখে না মরে। একজন মন্ত্র বলে বশ করে নিয়ে যায় সার ধরা লাইনের পেছনে। দাঁড়ায় আমি, বন্দুকবিহীন দেহখানি মোর নাচে দমে দমে ছন্দে ছন্দে। হঠাৎ যে পাশটায় বন্দুক থাকবার কথা, সেই পাশে এসে দাঁড়ায় জাদুকর। আজ ভয় নয় কোনো, চোখে চোখ পড়ে তার আমার। বয়স কত কন্যা তোমার? কবে কোন কালে ঘুমানোর সময় মামুর কানে কানে কয়েছিল, কেউ বয়স থেকে কবিনে, কিন্তু এই যে শরম। জাদুকর সেই শরম ফেলে দেয় সর্বঙ্গ জুড়ে। এই যুদ্ধের মাঠ, পাত্রী দেখার বৈঠক নয়। কথা কও, কথা কও কন্যা, তবেই না হবে বিচার। কে যাবে যুদ্ধের মাঠে, কে রবে ঘরে। যুদ্ধের মাঠ বোঝো, সে একখানা লাল জমিন। সাদা ধবধবে ফরাসের উপর এক এক ফোঁটা রক্ত, জননীর রক্ত, ভগ্নীর রক্ত। ধীরে ধীরে সাদা ফরাস হয়ে যায় লাল জমিন। এ লাল ঝড়ের আগে লাল আকাশ নয়, নয় কৃষ্ণ চূড়ার লাল, নয় কো লাল শাড়ি গাঢ় আছে। এ অন্য লাল, যা দেয় মুক্তি, যা দেয় স্বাধীনতা।
স্বাধীনতা আজ প্রথম শুনলাম নাকি শুনেছি আগে? কত শীতের রাতের কথা মনে পড়ে, লেপ কাঁথায় মুড়ি দিয়ে বাবা মায়ের বিছানায় যখন ঘুম ভেঙে যেত মধ্যরাতে, লেপ থেকে মাথা বের করে দেখি বাবা মায়ের খুব কাছে বসে কথা কয়। কেরোসিনের আলোতে ঘরময় তখন স্বর্গের সুবাস। বাবা কয় কয়ে যায় কত না তার ভঙ্গি, মা বোঝে কি বোঝে না মাথা নাড়ে পর পর। শুনেছি বটে, তবে বুঝি নাই সেই কথার আগামাথা। কেবল দুই খান কথা মস্তকে আর মনে বসে রয়, নড়ে না সরে না, কেবলই উকি দেয় মুক্তি স্বাধীনতা। পরদিন মামুর হাত ধরে নিয়ে যায় মাঠে, ফিরে যাও ঘরে, যুদ্ধের মাঠে এসো 1 বছর পরে। কেন 1 বছর পরে? কেন 1 বছর পরে যুদ্ধে যাবার জন্য শিয়ানা হবে তুমি কন্যা। যুদ্ধের কোনো বয়স নাই। আছে আছে, তাও আছে, সেও বুঝিবে তুমি বছর খানেক পরে। মুসাফির যেমন ভিক্ষা বিনে ফিরে আসে গেরস্তের বাড়ি থেকে, তেমনি শালিকাটা মাঠ থেকে ফিরে আসেনি জানি না। মা তখন ঢেকি ঘরে আউশ ধানে পার দেয়। তোমার মাগো যুদ্ধে যাব, যেমন গেছে বাপজান সড়কের পারে ওই মাঠে, তারাও যুদ্ধের মাতম করে। যাব মা, কেবল কও তারে ওই জাদুকর রে, বয়স হয়েছে 15 আমার। একই নির্যাতন আমার উপরে, তোর বাপ নিরুদ্দেশ দিন কয় হয়। যুদ্ধে গেছেন তিনি, খাদ্য নাই অস্ত্র নাই, কেবল লাল সবুজ নিশান একখান। জানি মা জানি, ওই নিশানের নাম মুক্তি, নাম তার স্বাধীনতা। হয় রে মা, এই কথা খান কয় তোর বাপজান বছর কয় হয়, তুই তারই কইনা, একই বলি একই বছর। মা তার কপাল খানা আমার কপালে ঠেকা, মায়ের চোখের জল নানা পথ বেয়ে বেয়ে আমার জিহ্বায় এসে পৌঁছে। বুঝে ফেলি যুদ্ধের জমি লাল হলেও 7টা নানা। মামার হাত ধরে নিয়ে যায় সেই মাঠে, আজ যেন উৎসব লেগেছে সেখানে। নানান বয়স, নানান মানুষ, নারী পুরুষ। আজ বাঁশের লাঠির সাথে সত্য বন্দুক দেখি কয়খানা। খুব নিকট থেকে দেখি তারে, বড় লোভ হয় হাত দিয়ে শুয়ে দেখবার। না, নিজের জন্য নয়, বাপজানের জন্য একখানা বন্দুকের স্বাদ জাগে মনে। জলডাঙ্গার আয়সাবু আমার মাথা থেকে পা পর্যন্ত মেপে নেয়। 1 2 3 3.5 3, একবার নয় 3 বার। তারপর ঘুরে দাঁড়ায় মার পানে। আয়সাবুর চোখে তখন আমার বয়সের জিজ্ঞাসা। তোতা পাখির মতো যা শিখিয়েছি মারে গেল রাত, সব ভুলে গিয়ে মামর সত্য বয়সটা কয়ে দেয়। মা একজন লাইন থেকে টেনে বের করে দেয় সামান্য দূরে। মায়ের আঁচলখানা ছাড়ি না। ট্রেনিং মাঠের পাশে গোল্লাছুট খেলা চলে, মা সেই সীমানায় নিয়ে ছেড়ে দেয় আমার। খেলবি তবে অঙ্গে যেন মাটি না লাগে। হায় রে 14 বছরের কন্যা,
তোমার ঠাঁই হয় না গোল্লা ছুটে, তোমার ঠাঁই হয় না যুদ্ধের মাঠে। তবে লাইনে নয়, সীমানার বাইরে দাঁড়িয়ে আমি সেটাকে দেখেছি। লেফট রাইট লেফট, লেফট রাইট লেফট, লেফট রাইট লেফট, ফায়ার। আরো একখানা মন্ত্র, জয় বাংলা। সেইখানে মনে হয় সেই রাত অন্ধকারে মাদুরে বসে বাবা মার কানে কানে কয়, জয় বাংলা, জয় বাংলা। কও কন্যার মা। মা ঠোঁট নাড়ে, ধ্বনি নেই কোনো, ঠোঁটে ঠোঁটে জয় বাংলা। শুনিনে আমি জয়। আজই এত দূরে নয়, সামনেই সময়। তবু বাবার নিঃশ্বাস জয় বাংলায় কয়। সেই মন্ত্র আজ আকাশ ছুঁয়েছে। বাংলা জয়ের শব্দ জোড়ে দেখো ওড়ে ওই আকাশে জোড়ে। বিশ্বাসে জয় জয় বাংলা, বিশ্বাসে জয় জয় বাংলা। বাংলা জয়ের শব্দ জোড়ে দেখো ওড়ে ওই আকাশে জোড়ে। বিশ্বাসে জয় জয় বাংলা, বিশ্বাসে জয় জয় বাংলা। লক্ষ প্রাণে স্বাধীনতা দেখো মুক্তি কত দূরে। বিশ্বাসে জয় জয় বাংলা, বিশ্বাসে জয় জয় বাংলা। জয় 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 বাংলা, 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 জয় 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 বাংলা। সন্ধ্যা নামেছে তখন। সত্য বন্দুকগুলো জড়ো হয় এক পাশে, জড়ো হয় বাঁশের লাঠি, জড়ো হয় যুবক যুবতী। আমি কেবল একলা দূরে আলের উপরে দাঁড়িয়ে থাকি। আমি আমারে দেখি না তখন, দেখি লাঠি, বন্দুক, আয়সাবুর কপাল, সব জায়গায় সূর্যের শেষ যৌবনের উজ্জ্বল আভা, নতুন সূর্যের জন্মরেখা। এবার তো মাঠ থেকে ফেরার পালা। সূর্য চলে গেছে অন্য গোলার্ধে। মাঠের মানুষগুলোর ছায়া মনে হয়, 2 জনের ছায়া, 3 জনের ছায়া, 4 জনের ছায়া। আমি কেবল একটা কায়া। 2 পা এগিয়ে সড়কে ঢাল ধরেছে যখন তখন কেমন একটা গরম হাওয়া আমার কাছে ঝাপটা মারে। একটা ঠান্ডা সাপ জড়ায় যায় খোপার চারদিক। না, ভয় পাইনি, চমকে উঠেছি। জেনে ফেলেছি এ জাদুকর পেছন থেকে ডাকে, সম্মুখে আসে না। কন্যা, যুদ্ধের মাঠে যাবে না যারা, তাদেরও কাম আছে যুদ্ধে। আর কি কাম যুদ্ধে? যুদ্ধে যাবো অথচ যুদ্ধ করবো না। বাপজান গেছে যুদ্ধে, তার সাথে দেখা হবে সেই মাঠে। 14 বছরের সাদা ধবধবে জমিন তোমার। যুদ্ধের হিসাব তুমি বোঝো না কন্যা। এ কেবল যোগ বিয়োগ গুণ ভাগ নয়, অঙ্কের বাইরে অঙ্ক। জীবন ছাড়ি আরেক জীবন। কত কাম সেখানে, তুমি যাবে সেই কামে। যুদ্ধের মাঠ থেকে শত্রু মেরে নিজেও রক্তে ভাসতে ভাসতে যখন তোমার ক্যাম্পে পৌঁছবো, তখন গরম শ্যাক, জলপট্টি, খাদ্য পথ্য, ঔষধ দিয়ে আবার আমার কাঁধে বন্দুক নেবার শরীরটা ফেরত দেবে তুমি। ভালো লাগে না এই কাম? কে কয় লাগে না? লাগে, লাগে, খুব লাগে। যাবো আমি সেই কামে। এই যুদ্ধে কি আমাকে রক্ত যাবে? হয় যাবে। কত রক্ত সে তো ঈশ্বর জানেন কন্যা। তবে যে অনেক মানুষ লাগে, অনেক জননী, অনেক ভগ্নী, এত রক্ত আছে। আছে, সব আছে তোয়া। কেবল তুমি নিজের করো তোয়া। এই গ্রাম থেকে জানা পায় মানুষ যারা যুদ্ধে যাবে, তারা জড়ো হবে আজ মধ্যরাতে নদীর ঘাটে। যদি মন চায়, মায়ের অনুমতি মেলে, তবে আসিও ঘাটে। যুদ্ধে যাবার জন্য তৈয়ার। কে কে যাবে? যাবে কি বাবলা, আনন্দ, বাসন্তী? কেবল তোমার কথাই তুমি জানবে। বাকি সব মধ্যরাতে নদীর ঘাটে। একদম চুপ,
এ কথা জানবে না তোমার পায়ের নিচে দুব্বা ঘাস, জানবে না তোমার হাতের ডানে ওই ছাতিম গাছ। এ হলো যুদ্ধে যাওয়ার নেমন্তন্ন। জানবে তুমি, জানবো আমি, বাস। অন্ধকারে মিলায় জাদুকর, কানের নিকট থেকে গরম হাওয়াটা শূন্যে হারায়, দেহ কাঁপে থর থর, অজানা নেশায় মুদে আসে চোখ, মনে হয় এক্ষুনি ছুটে যায় নদীর ঘাটে, দাঁড়ায় যুদ্ধের সারিতে সামনে অথবা পেছনে, নিশ্চয়ই খুঁজে পাবো বাপজান রে। বিন্যার ঝোপ থেকে 3টা ঠ্যাকশিয়ার ছুটে যায় 3 দিক, যুদ্ধের নেশায় আমিও তখন দিক বিদিক। ঘরে ফিরে মার সাথে কথা হয় টুকটাক। মা খেতে দেয় তপসি মাছের ঝোল, সজিনা ফুল পাটায় বেটে বর্তা, 2 নলা ভাত পানি দিয়ে গিলে খাই। তারপর বিছানায় শুয়ে অপার অপেক্ষা। এক একটা মুহূর্ত মনে হয় 1 বছর। আসে না মধ্যরাতের প্রহর, মাদুর বিছিয়ে মেঝেতে শুয়ে পড়ে মা। বুঝি না এক সময় কেরোসিনের আলোটা নিভে যায়, বেড়ে যায় জোনাকির চলন্ত আলো। মুহূর্তে বুঝে ফেলি মার নিদ্রা পৌঁছে গেছে মধ্য গগনে। জানালা দিয়ে 2-4টা জোনাকি পোকা অন্ধকার ঘরে খেলা করে, আসে যায় নাচে হাসি, কেবলই তাকায় আমার পানে। এরাই হয়ে রইল আমার যুদ্ধযাত্রার সাক্ষী। ও জোনাকি, তোরাই সাক্ষী। যুদ্ধের মাঠে বাপজানের সাথে দেখা হলে তার হাতে তুলে দিব ঝুমকা 2খানা। বাপজানের তখন খুব ভালো লাগবে নিশ্চয়। মায়ের মুখখানা বাবার চোখে ভাসবে সুন্দর। অন্ধকারে পথ ধরি আমি, 3টি জোনাকি সঙ্গী হয় আমার। 2 কাঁধে 4 পাশে এলোমেলো খেলার ছলে নিয়ে যায় আমার মুন্সিবাড়ি কোল ঘেঁষে নদী বরাবর। একটা শীতল হাওয়া আমার আর জোনাকির অন্তরে বসন্তের আনন্দ এনে দেয়। কিন্তু কথা ছিল যোদ্ধা সেজে নদীর ঘাটে যেতে হবে একা, কেউ জানবে না, না দুব্বা ঘাস না ছাতিম গাছ। জোনাকি 3জনে অপয়া মনে হয়। এরা কি গুপ্তচর কোনো? জাদুকরের গোপন কথা যদি জানান দেয় শত্রুর রে, তখন কি না বিপদ। যা যা জোনাকি যা, দূর হ। বেহায়া জোনাকির দল ঘুরে আসে ফের নীলজ্জের মতো। ঘাটের পারে বড় আলো ইশারা, ছুটে চলে সেই পান। জোনাকির দল থমকে দাঁড়ায়, অভিমান করে, আর এগোয় না। জোনাকির পাহারা ছাড়াই পৌঁছে যায় আমি নদীর ঘাটে। মোট 13 জন, 9 জন পুরুষ, 4 জন নারী। আয়সাবু, বুড়ি ময়না, মালা, বাসন্তী, আমার দিয়ে 14 জন। সকলের চোখ খোলা, মুখ বাঁধা। অন্ধকারে জাদুকরের খুঁজি। জাদুকরের জন্য অপেক্ষা মানে না মন। যুদ্ধের জলে পা ভিজিয়ে এবার আমি নামে। নদীর অপর পারে পিঠ দিয়ে বসতেই বস্তা মাথায় গলয়ে ঘেঁষে এসে দাঁড়ায় জাদুকর। আর জোনার নয়, এবার 15 জন। আমার কাঁধের পাশে কাঁধ মিলিয়ে বসে পড়ে জাদুকর। অন্ধকারকে ঘিরে রেখেছে যে চাপ চাপ মাটির দেয়ালগুলো, তা ভেঙে পড়ে খান খান। মানে গর্জন, বার হুঙ্কা, কথার ছন্দে দেহ রাস্তার কত নরম। পাটাতনের নিচে রাখা বন্দুকগুলো নির্দেশ করে বলে, জীবন দিয়ে অস্ত্র রক্ষা করতে হবে। স্বাধীনতার জন্য চাই দেশপ্রেম আর অস্ত্র। আমাদের নেতা বলেছেন, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সারু নৌকা এবার চলে, নৌকা সামনে চলে। অচেনা যাত্রা, মুখ বাঁধা মানুষগুলারে আরো অচেনা লাগে। ছোট্ট নৌকায় এত মানুষ, লাঠি, বন্দুক, 1 বস্তা চাল, সামান্য চিরা, নুন, মুড়ি, তেল। ছোট ছোট ঢেউ থেকে ধীরে মাঝারি ঢেউ পড়ে নাও।
মানুষগুলোর মুখ তখন উত্থাপন, নীরব নিস্তব্ধ, কারো মুখে কথা নাই। যুদ্ধে যাওয়া মানুষগুলো কি কেবলই শূন্যে তাকায়, শূন্যেই মুক্তি, শূন্যেই মিলন। নৌকা চলে নৌকার গতিতে, মানুষগুলোর মন চলে তার চেয়ে অধিক দ্রুততায়। এলোমেলো ঢেউ, ঝাপটা বাতাস, তারই মধ্যে বেশি শোনা যায় 15 জন মানুষের নিঃশ্বাস। চলে যেন একই সুরে, একই তালে। হঠাৎ জাদুকর কানের কাছে ফিস ফিস করে, বাড়ি থেকে কিছু এনেছো কইনা? চাল, ডাল, শাড়ি। বিগত যৌবনা পূর্ণিমা শেষ আলোতে ঝলসে উঠে ঝুমকা দোকান। এটা শোনা, যুদ্ধের মাঠে কেউ গয়না পরে কইনা? হয় হয় হয়, পরে পরে। যুদ্ধের মাঠে যদি বাসর হয়, যুদ্ধের মাঠে যদি সন্তান হয়, যুদ্ধের মাঠে যদি মিলন হয়, মুক্তি হয়, তবে কেন নয় সোনার গহনা? পরো পরো তোমার ঝুমকা দুখানা। ভালোবাসার পঙ্খী বাঁশি বাঁশি আমার অন্তরে, আসিও আসিও কইনা কইনা আসিও দুয়ারে, পাহাড় ডাকে শেষে শেষে তোর বাহিরে বধু আমার অন্তরে। ধান দেব দুবাদ দেব দেব পরাণ খানি তোরে বধু আসিও দুয়ারে। ভালোবাসার পঙ্খী বাঁশি বাঁশি আমার অন্তরে, আসিও আসিও কইনা কইনা আসিও দুয়ারে। নিরিবিলি নৌকা চলে আরো কিছু সময়, চোখ আমার বাধা করে নদীর জলে। দুই কানে ঝুমকা পড়া 14 বছরের মেয়ের মুখ গভীর জলে ভেসে ভেসে চলে নৌকার তালে। এই প্রথম নিজেরে দুইজন দেখি, বুকের মধ্যে যুদ্ধের নেশা নিয়ে আমি আমারে দেখি বারবার। আর কি কেউ দেখে তখন? সবার চোখে কেবল শত্রু পাহারা, যত দূর যা। ঘাড় ঘুরে তাকাতেই বুঝে ফেলি জাদুকরের চোখও তখন ওই জলে, ওই ছবি দেখে। শরমে তখন মনটারে লুকাই কোথায়, মনে হয় পাটাতনের শাড়িতে নিজের আড়াল করি। হঠাৎ একটা ঝাপটা বাতাস 15 জনের শরীর ঝাঁকি মেরে দিল ঠাকুরস্বর। বড় বড় ঢেউ মাতাল করে নাওটারে, নদীর ঢেউ, পাগলা বাতাস, জ্যোৎস্নার রং সব বলে দেয়। তোমরা গোলাম নায়ক যাচ্ছ না, যাচ্ছ যুদ্ধে। শক্ত করে ধরো হাল, ওরাও পাল। হও আগুয়ান, হও আগুয়ান, বন্ধু চালাও ভেলা দূরে। আগুন সাগর পাড়ি দেব, যুদ্ধ গানের সুরে আমার, মাটির গানের সুরে। রেখেছি মনে রেখেছি ভাষাই জীবন ফেলা, হাত ধরেছি হাত রেখেছি ভাষাই জীবন ফেলা। স্বজন ছেড়ে পথ ধরেছি, স্বজন ছেড়ে পথ ধরেছি, যুদ্ধ জয়ের জ্বালা মাগো মুক্ত প্রাণের দোলা। সাবধান সকলে, শুয়ে পড়ো সব ফাটান পাটাতন বরাবর। সামনে 70, পেছনে 70। বড় দুটো নৌকা ধেয়ে আসে আমাদের পানি, চোখে ধাঁধা লাগে। আর ওটা ক্রমেই কাছে আসে। জাদুকর আমার মাথাটা চেপে ধরে পাটাতনের ওপর, আমার নাকটা একটা লম্বা ভেজা কাঠে শুয়ে থাকে। মাঝি আরো জোরে নৌকা চালায়, বৈঠার ছলাৎ ছলাৎ শব্দ ছাপিয়ে এক অচেনা সুরে আল্লাহ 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 বলে ওঠে মাঝি। শব্দে শরীর কাঁপে, নিজের নিঃসঙ্গ লাগে। বন্ধ চোখে জাদুকরের হাত ধরবার আশায় হাত বাড়ায়, পেয়ে যায় হাত। নীরব বিথর পড়ে আছে পাটাতনের তলে। ঠান্ডা ভেজা পানিতে সেই হাত ধরে আমি আরো জোরে। না না মাগো, এ তো হাত নয়, নয় তর্জনী অথবা মধ্যমা, এই যে বন্দুকের নয় সীসা। চোখের উপরে এসে পড়ে একখানা আগুনের সূর্য। তবে কি কিয়ামত হবে এখন? সূর্য নেমে এসেছে পৃথিবীর কাছে। দুই নৌকা দুই মাথায়, সিধানে আর বৈঠানে। দুই নৌকা থেকে 2 জন মানুষ লাফিয়ে পড়ে আমাদের নামে। অচেনা মানুষ, বিদেশি। এরাই তবে মিলিটারি, যাদের সাথে যুদ্ধ হচ্ছে চারদিক। বাপজান জীবন বাজি রেখে পিটামাটি ছেড়ে যোদ্ধা হয়েছেন।
সকলের হাত তখন উঠে তো কেবল একখান বন্দুক হাতে জাদুকর একাই নিশানা করেছে মিলিটারির দিকে। আগুনের সূর্যের চেয়ে বড় আগুন বাসা বেঁধেছে তার চোখে। বুঝে ফেলি আগুন নির্ভর নয়, জাদুকর এক পলক চায় আমার পানি। তার বন্দুক থেকে একটা গোলা নিশানা মিলিটারি কণ্ঠনালী, মিলিটারি কণ্ঠনালী ছিদ্র হয়ে গোলা চলে যায় নদীর জলে। সেই রক্তের স্রোত এসে লাগে আমার মুখমণ্ডলে। গরম রক্ত, মানুষের রক্ত। নিজের রক্ত মাখা মুখখানা ছুঁয়ে দিতে ঘেন্না হয়। শত্রুর রক্ত শরীরে লাগলে তা কি হয়? পাপ নাকি পুণ্য? গুলিবিদ্ধ মিলিটারির দেহখানি ঘুরিয়ে মতো পাখি ভেঙে পড়ে যায় নদীর জলে। অপর দত্তটি লাফিয়ে পড়ে। চোখের পলকে দুই নৌকা থেকে দুই দুই চার রাজাকার লাফিয়ে পড়ে আমাদের নাম। সকলের উঠে তোলা হাত বজ্র মুষ্টি করে অহংকার দেয়। জাদুকর এক হাত আমার কপাল স্পর্শ করে মুছে দেয় রক্তের ধারা। কপাল থেকে হাতখানা বন্দুকের ট্রিগারে নিতেই একটা গোলা এসে লাগে জাদুকরের কণ্ঠনালীতে। মাগো, প্রতিশোধ! জাদুকর প্রাণপণে ট্রিগার টিপবার আগেই বুকের বাঁ পাশে আরেকটা গোলা। নিজের রক্তে নিজেই রঙিন হয়ে ওঠে জাদুকর। গলুয়ের ওপর পা দুখানায় নেত্রের কম্পন। মুখখানারে মনে হয় কৃষ্ণচূড়ার লাল ফুল। ঝুপ করে পড়ে যায় দেহখানি নদীর জলে। পরাণের বন্ধু, পরাণের বন্ধু রে, পরাণের বন্ধু লাফিয়ে পড়ে নদীর জলে। আমি আয়সব বুড়ি ময়না তখন নৌকায়। এলোমেলো গুলি চলে নদীর জলে। পুরুষ যোদ্ধারা তখন বুক ফাটায় নিজেরে বাঁচাতে, দেশ বাঁচাতে। একজন রাজাকার নৌকার পৌঁছে ধরে, অন্যরা বন্দুক তাক করে আমাদের দিকে। বুঝে ফেলি ভুল হয়ে গেছে। নদীর জলে ঝাঁপ না দিয়ে বড় ভুল হয়ে গেছে। তবু ভয় আসে না, কান্না আসে না চোখে। ধীরে নৌকা ঘাটে পৌঁছে। पाकसार जमीन साद बाद किसोरे हसीन साद बाद पाकिस्तान पाकिस्तान जिंदाबाद पाकिस्तान जिंदाबाद पाकिस्तान जिंदाबाद। তাক করা বন্দুক ধরে পারে নামায় আমাদের। বাসন্তী ঘুমটা দেয়া লাগে যেন ঠিক একখান নয়া বউ। কেবল বুড়ি ময়নার চোখে জল দেখি। আষাঢ়ে ফুলে ফেঁপে ওঠা নদীর জলের মতো জল নামে ওর চোখ থেকে। আগে পিছে বন্দুক পাহারায় চলে আমাদের কবর। চোখে জল নাই, মনে ভয় নাই। চোখের সামনে জাদুকরের মন্ত্রের শক্তি। তবু পা দুইখানা অবশ, অচল। পূব আকাশটা লাল হয়ে উঠেছে তখন। রাজাকার গুলোর চেহারা চেনা দায়িত্বের। কালো পোশাক পরা, কালো পাগড়ি মাথা। বাসন্তী ঘুমটা মাথায় কাঁপছে ঠক ঠক। কালো ফুলে ভরা মাথার মধ্যে পথে লাল টকটকে রং সিঁদুর। ওস্তাদ অর্ডার করেন, ওস্তাদ অর্ডার করেন। হিন্দু ওস্তাদ, হিন্দু। বাবা জনম পিতা আপনারা ভাই, আমি মুসলমান হতে চাই। সাহায্য করেন, কলেমা দেন, কালাম দেন। দাদা গো, দাদা গো,
বছর একটা কন্যা আছে দাদা, তার জন্য বাঁচতে চাই। আল্লাহর কসম, আমারে বাঁচতে দিলে মুসলমান হয়ে যাব। খুদার কসম, নবীর কসম, ওরা জানে, ওরা সব জানে। কেউ চোখ বন্ধ করবা না, বললেই গোলা খাইবা। 14 বছরের সাদা ধবধবে জমিন আমার, না বুঝি খুন, না বুঝি ধর্ষণ, না বুঝি ত্রাস। বুঝি এবার হবে বাসন্তীর সর্বনাশ। জীবনে এই প্রথম মনে হয় চোখ বন্ধের স্বাধীনতাও চাই যখন তখন। ক্ষমা করো জাদুকর। চল চল, সিন্দুর করা লাগে, চল। পাখির বাসার মতো জমিনটাতে কমান্ডার পেস্তাব করে দেয়। বাসন্তী চোখ বেঁচে আছে না মরে গেছে বুঝি না। ও জাদুকর, হয় হয় সত্য, নীল আসমানের মতো সত্য, মানিক বিলে আটক জলে পদ্মের মতো সত্যই ঘটনা। বাহ বাহ কমান্ডার, বাহ, क्या ताकत है आपका, জেহাদি পুরুষ। আমি খুঁজি বাসন্তীর মুখে জয় বাংলার ছবি, আমার জাদুকরের ঠিকানা। মুহূর্তে ভালো করে বুঝে ফেলি যুদ্ধটা কেন এত প্রয়োজন, কেন বাপজান অস্ত্র ছাড়াই যুদ্ধে যায়। ये सब लड़के नमाज पढ़ेगा, मालाउन लड़के भी नमाज पढ़ेगा। जाओ অজু করকে আও। চল মাগিরা, অজু করবি। বাসন্তীকে নিয়ে আসা হয় আমাদের দলে। আমার মন জানান দেয় অচেনা বিস্ময়, মৃত্যু। আয়েশাবুর হাতটা আমার হাত ধরে আছে বহু সময়। মুহূর্তে সেই হাতটা ঠান্ডা হয়ে যায়, কারো সরব, কারো নীরব ক্রন্দন। না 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 না, অজু করবো না, না না অজু করবো না। কেন কেন অজু করতে হবে, কেন অজু করতে হবে, কেন? আমি বুঝি অজু কেবল আমার প্রয়োজন। মুখে আমার শত্রুর রক্ত লেগে আছে অনেকক্ষণ। এত অপবিত্র শরীরে তো নামাজ হয় না। অজু ছাড়াই ফিরে আসি আমরা আগের জায়গায়। ওস্তাদ, এই লড়কি গো পেটেই কইলাম জন্ম নিব মুজিব, এই লড়কি গো পেটি কইলাম জন্ম দিব মুক্তির বাচ্চা। আলবাত আপ ঠিক বলা আব্দুল কুদ্দুস। ওস্তাদ, এই মাগি গুলারে বাসায় রাখলে নির্ঘাত মুক্তির ছাও জন্ম দিব হাজারে হাজার। দেহগুলা দেখছেন যেন মুক্তির ছাও জন্ম দিতে হা করে বসে রয়েছে। মৃত্যু ছাড়া এদের কোনো গতি নাই। আল্লাহ আকবার করে শেষ দায় জাতি ক। মরণ নিশ্চিত জেনে শেষবারের মতো জাদুকরের মুখখানা দেখে নিতে মন চায়। মাগি, কি করবি? যাবি না শেষ দায়? মুক্তির ছাও জন্ম দিবি না মাগি? যা শেষ দায়, যা। এই প্রথম মুক্তিযোদ্ধার মা হবার বাসনা জাগে মনে। একটা ছবি ভাসে চোখে, নরম তুলতুলে পুতুলের মতো ছাও আমার। সেই ছাও যুদ্ধ করবে স্বাধীনতার জন্য। রুকো, এই মাইয়ার পেটে জন্ম দিব আমি আয়ুবি আহিয়া, উসকো বাহার লে আও। 109 থেকে টেনে বের করে আনে সামান্য দূরে।
আয়সা বুড়ি ময়না মালা মনে হয় আমার থেকে 1000 ক্রোশ দূরে। বাপজান একবার আয়ু বিয়াহিয়ার নাম 2 খানা কয়ে থুতু ফেলেছিল আঙিনায় 5 বার। বুঝি সে কত না মাপাক, কত না বিষধর। মাগি কি করবি? নিজের মৃত্যু মেনে নিবি না তোর গর্ভে জন্ম দিবি আয়ু বিয়াহিয়া? বেছে নে যে কোনো একটা। জাদুকর, আমার 2 কানে সীসা ঢেলে দাও, আর নাই কোনো বাসনা। সৃষ্টিকর্তা নীরব থাকে, সিদ্ধান্ত নিতে হয় আমার একলা। হয় মৃত্যু, না হয় দেহটা লোহার মতো শক্ত হয়ে যায়। মনে হয় মৃত্যুই মুক্তি, মৃত্যুই স্বাধীনতা। নিজের মনে হয় অনেক বড় একখান মানুষ, যার 2 কোণে কেউ নাই। স্বজন হারানো, ঈশ্বর খোয়ানো আর সফল মখলুকাত। আমার হাতেই স্বাধীনতা। রক্ত ধরে, মালা আর্তনাদ করে না। আমি কব 1 2 3, তোরা কবি আল্লাহু আকবার। আমি কব 4 5 6, তোরা সেজদায় যাবি। রেডি? বাসন্তীকে শাড়ি প্রথমে দাঁড় করানো হয়। বাসন্তী বাধা দেয় না। আমি বুঝি মৃত্যুর জন্য প্রস্তুত সকলে, স্বাধীনতার জন্য প্রস্তুত সকলে। আল্লাহু আকবার। আমি কেবল দূরে যন্ত্রণায় ছটফট। স্বাধীনতার জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা। সৃষ্টিকর্তা নীরব থাকে, থাকে না মানুষ। ধুধু চারদিক, মাথার উপরে চৈতের সূর্য।